হলো চাউমিন চ্যালেঞ্জ। তো দুজনের প্লেটেই কিন্তু সমান সমান চাউমিন আছে। তো আজকে দেখতে পাচ্ছি একটু ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম লাগছে, তো একই ঘরে করছি, একটু চেঞ্জ হয়েছে। আর আজকে যে হারবে পানিশমেন্টটা পরে বলবো, আগে আমরা চ্যালেঞ্জটা আজকে তাড়াতাড়ি খাবে সে হবে অবশ্যই উইনার। আর শান্তিটা ভিডিও শেষে বলতে পারবো। তো চলো শুরু করা যাক। আর যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো কিন্তু আমাদের চ্যানেল বং গার্লসকে। আর যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ তোমরা নিজেদের মধ্যে একটু অ্যাডজাস্ট করে নিও, ক্ষমা করে দিও, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করো। তো চলো লেটস স্টার্ট। 3 2 2 1 স্টার্ট। না আমি দুটো আমি চাউমিন কম্পিটিশন পুরো হবে না। তোমরা কমেন্ট করে জানাও যে কে জিতেছে। ওকে, ওর প্লেটে অনেক কিছু ছিল, আমার প্লেটে কিন্তু কিছু ছিল না, পুরো ক্লিন। তোমরা পরের দিন তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও যদি ও জিতে থাকে। বাট আমার মধ্যে চাউমিন আমি পুরো ক্লিন করছি। তিনটে গাজর কিন্তু গাজর বিনস সরি গাজর ক্যাপসিকাম আর পাতে এখনো জাস্ট এইটুখানি চ্যালেঞ্জ মানে সব ক্লিন করে খেতে হবে। হ্যাঁ অবভিয়াসলি, কিন্তু এটা তোমরা ভালো কমেন্ট করে জানাবে ঠিক আছে যে কে জিতে যাচ্ছে। হ্যাঁ তো এটা তাহলে কি জেতার ডিম থাকবে? জেতার ডিম খাবো কেন? তুই হেরেছিস। না তুই হেরেছিস। আমার সবার আগে খাবার শেষ হয়ে গেছে, তোমরা দেখতে পেরেছো। আমি কিন্তু আমি শাস্তি নিয়েছো মানে হেরেছো? হ্যাঁ হেরেছি, আজ ও হেরেছে। ওই দুটো গাজরের জন্য আমি খাতে করতে হবে। বল আমি হারিনি, তাও আমি আমার প্লেটে শুধু 3টে গাজরের পিস। তোমরা পরের দিন কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো পুরো কালো কালো হয়ে গেছে, এটা আমি কি করে খাবো? ঠিক আছে এটা দোকানে আমারও কালো হয়ে গেছিল, সব হয়ে গেছিল। না এটা যদি দোকানে বানানো ওই যে শাস্তিটা বল। ঠিক আছে আমরা শাস্তিটা তো শাস্তিটা আমি ভাবলাম ওকে আজকে একটা শাস্তি দেবো, খুব মজার শাস্তি।
আর ভয়ঙ্কর বলেছি ফার্স্টেই, কারণ সেটা ভয়ের একটা শাস্তি। ওকে আজকে ভূত সাজতে হবে। আর তোলা থাকলেও পরের দিন। হ্যাঁ, তার আগের দিন আমি চেয়েছিলাম বাচ্চা, কেঁদেছিলাম, খুব বিকট লাগছে। তোকে ভূত সাজতে হবে, সেজে ওকে ভয় দেখাতে হবে, পুরো ভূতের মতোই কিন্তু ভয়। অত পারবো না, আমি জাস্ট এমনি একটুখানি ভূত। ঠিক আছে, তো ওকে ভূত সাজতে কি জানতে পারবি নাকি আমি তোকে হেল্প করবো? না, আমি হেল্প। আচ্ছা, কিভাবে সাজবো ভূত? চুলটা খোল। এবার এনে তোকে যেমন বললাম সামনে চুলটা এনে ভিজে আবার ভয় দেখায় ভূতের সিনেমায়, ভূতের মুভি। তাড়াতাড়ি কর, এতক্ষণ কেউ ওয়েট করবে না, সবাই এতক্ষণ কেউ ভিডিও দেখবে না। সামনে চুলটা আনতে হবে এন্ড পুরো ভূতের মতো। ঠিক আছে, আমি করছি। হ্যাঁ, তুই কর। ওকে পাগল লাগছে না ভূত লাগছে আমি বুঝতে পারছি না। যাই হোক, ও শাস্তিটা হয়ে পূরণ গেছে, করেছে। কমপ্লিট। হ্যাঁ, পূরণ করেছে। আমার সিরিয়াসলি বলছিল আমাকে এক্ষুনি ধরবে, তো আমি জিতে গেছি। ও যেতেনি, ঠিক আছে, আমি জিতেছিলাম, তাও আমি শাস্তিটা নিলাম। আমি অনেক ভালো। আমার আগের দিনে থেকে অনেকটা ভালো শাস্তি আজকে পেয়েছি। যাই হোক, তোমরা বলো যে আর কিরকম ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইছো। কমেন্ট করে প্লিজ জানিও তোমাদের কেমন ভিডিও পছন্দ। তোমাদের যদি আমাদের ভিডিওটা পছন্দ হয় প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ চ্যানেলটাকে সবাই মিলে শেয়ার করো। তোমরা কিন্তু বলবে যে আজকে কে জিতেছিল অ্যাকচুয়ালি, ঠিক আছে? হ্যাঁ, বলো। আর কিরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাইছো প্লিজ আমাদের বলো। আমরা আগের দিনই বলেছি যে আমাদের চ্যানেলটা খুব নতুন, তো আমরা চেষ্টা করছি যাতে ভালো লাগে তোমাদের ছোট ছোট প্রচেষ্টা। তোমরা আমাদের সাথে থেকো। অবভিয়াসলি তোমরা কমেন্ট লাইক, জানাবে, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তো সবাই টাটা।